হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে চিকেন ফ্রাইড রেসিপি শেয়ার করব। আমাদের বাসায় মেহমান আসলে আমি কীভাবে চিকেন ফ্রাইডটা তৈরি করি সেই প্রসেসটাই শেয়ার করব। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো ম্যাগি মশলা নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। ঝালটা কতটুকু খাবেন সেই অনুযায়ী নিয়ে নেবেন আপনারা। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। অ্যাড করে দিচ্ছি আধা চামচের মতো টেস্টিং সল্ট। এরপর অ্যাড করে দেব লেবু। এখানে আমি 2 টেবিল চামচের মতো লেবু চিপে নিয়েছি। এরপর এখানে 3 টেবিল চামচের মতো সয়া সস নিয়ে নিচ্ছি। এখানে আমি একটু স্পাইসি একটা সস অ্যাড করে দিয়েছি, আপনারা যে কোনো স্পাইসি সস অ্যাড করতে পারেন। এরপর টমেটো কেচাপ অ্যাড করে দিলাম। এরপর অ্যাড করলাম বারবিকিউ মশলা একটু হালকা পরিমাণে, মানে 1 চামচের মতো নিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এরপর এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি একটু স্পাইসিটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কমে বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি একে একে সবগুলো মাংস ভালো করে এই মশলাটার সাথে মিশিয়ে নিব। মশলাটাকে সব জায়গায় ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই মাংসের মাঝে মাঝে একটু কেটে দিতে হবে, তাহলে কিন্তু মশলাগুলো ঢুকবে আর ফ্লেভারটা সুন্দরভাবে আসবে, নাহলে কিন্তু ভিতর দিয়ে কোনো মশলা ঢুকবে না। এখানে মশলার সাথে মাংসটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে দিব 1 থেকে আধা ঘন্টার মতো ম্যারিনেট করার জন্য। এরপরে আমি এটাকে ভেজে নেব। এখানে আমি আগে বেশি করে তেল নিয়ে গরম করে নিয়েছি তেলটা। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে আমি প্রথমে পিছনের সাইডটাকে ভালোভাবে ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। এরপর প্রায় 10 মিনিট পর আমার পিছনের সাইডটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি উল্টে দিব উপরের সাইডটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আমার উপরের সাইডটাও ভাজা হয়ে গিয়েছে। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। তো এগুলোকে এখন উল্টে দিচ্ছি আবার। প্রায় 20 থেকে 25 মিনিট ভেজে নিলাম। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে। তো এই তো আমার ফ্রাইয়ের ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। থ্যাংকস ফর ওয়াচিং। ডোন্ট ফরগেট টু লাইক, কমেন্ট, শেয়ার, ফলো মাই ফেসবুক পেজ।